ফ্রেন্ডস, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, সানডে। তো আমার কাছে এটা খুবই মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল বহু দিন থেকে, যে হাঁচি চ্যালেঞ্জ করো, হাঁচি চ্যালেঞ্জ, নয়েজ চ্যালেঞ্জ, তো সরি সিজন চ্যালেঞ্জ। তো সেটাই নিয়ে আমি না মানে কিভাবে হাঁচিটা দেব সেটা অনেক দিন থেকে চিন্তা করছিলাম, কারণ আমার খুব সহজে হাঁচি আসে না। তো যাই হোক, হাঁচি দেব আজকে, দেখি কটা হাঁচি দিতে পারি। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পারছো যে কিভাবে কি করব। আর এই দেখো, এটা আমি হাঁচি দেওয়ার জন্য দেখতে পাচ্ছ একটা পালক টাইপের নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, কারণ কাগজে না আমার হাঁচিটা ভালো আসে। কিন্তু এখন কি হবে জানি না, আমি বহুদিন হাঁচি এরমভাবে দিই না। তো তো চলো ট্রাই করা যাক। আর তোমরা কিন্তু প্লিজ কেউ হাসবে না, যেহেতু আমি এটা প্রথমবার ট্রাই করছি হাঁচি চ্যালেঞ্জ। তো কটা হাঁচি দিতে পারবো। আর এখানে তার জন্য একটা নিয়ে নিয়েছি মানে হ্যাঙ্কি, রুমাল। তো এটা তো লাগবেই। হাঁচিটা দেবো আর খুব জোর একটা আওয়াজ হবে, বাপরে, তোমরা সবাই ভয়ও পেয়ে যেতে পারো, আবার অনেকে হাসতেও পারো। তো চলো স্টার্ট করা যাক, কটা হাঁচি দিতে পারি। তো সবার ফার্স্টে আমি এই যে পালকটা দিয়ে, এটা পেছনটা দিয়ে ট্রাই করি। হ্যাঁ, দাঁড়াও, কাগজ উড়ে যাচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে আসে আমার মতো। একটা হলো কিন্তু, ঠিক আছে, একবার। তো এটা দিয়ে কিন্তু আমি করছি, এটা এখনো ট্রাই করিনি। সেকেন্ড এইটাই নাকটা এটা দিয়ে করব। তো আগে চলো, আর বেশি হাঁচি দিলে না আমার নাকটা বন্ধ হয়ে যায়। দেখি তোমাদের জন্য নাক বন্ধ। অনেকগুলোই হচ্ছে কিন্তু আজকে তোমাদের সামনে এসেছি বলে মানে এতগুলো হাঁচি পড়ছে, না হলে অত সহজে এতগুলো হাঁচি পড়ে না। আর প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর ভিডিওটা পুরো ওয়াচ করো, ঠিক আছে? কারণ অনেক কষ্ট করে হাঁচি ফেলছি, হাঁচি কিন্তু সহজে আসে না। আবার একটা চেষ্টা করি। কেঁদেই ফেলছি হাঁচি দিতে গিয়ে। চোখ থেকে দেখো জল বেরিয়ে গেছে একদম। আর এটা কিন্তু পেছন দিকটা, এবারে এইটা দিয়ে কান ইয়ে করি, আর এটা দিয়ে করছি, হাঁচি ট্রাই করছি। এবারে আমি কাগজটা দিয়ে ট্রাই করব। এই না, দেখি কিরম আসে হাঁচি। বাপরে বাপ, আসছে না, এটা দিয়ে আসছে না। আরেকবার, আরেকবার। হাঁচি আসছে না গো, নাক মানে চুল করছে নাকের ভেতরটা। আসছে না আমার, দেখি। আমার নিজেকে নিজের দিকে হাসি লেগে যাচ্ছে, ঠিক আছে? চলো স্টার্ট করি আবার। আর একদম কিন্তু আমি
ক্লোজ ক্যামেরা করে দেখাচ্ছি। আমাকে অনেকেই চ্যালেঞ্জ করে মানে বলেছিল, রিকোয়েস্ট করেছিল যে দিদি ভাই যে তুমি একদম ক্লোজ ক্যামেরায় এসে এই ভিডিওটা করবে, তাই জন্য একদম আমি কাছাকাছি এসে তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে হাঁচি দিচ্ছি। হাঁচি পড়া না তো মানে সাধনা করা, সাধনা করে যদি হাঁচি পড়ে, তখন আমার কপালটা ভালো ছিল তাই অনেকগুলো হাঁচি পড়লো, এখন আর কপালটা মানে খারাপ দিকে যাচ্ছে, ওই জন্য আর হাঁচি পড়ছে না, চোখ থেকে জলই গড়াচ্ছে, হাঁচি আর হচ্ছে না। আসছে আসছে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাচ্ছে হাঁচি দেওয়ার বদলে। চলো আর একবার দেখি। প্রথম দিকে কিন্তু ভালো হাঁচি পড়ছিল, এখন আর হচ্ছে না, চোখ থেকে জলই পড়ে যাচ্ছে, হাঁচি আর হচ্ছে না। এই বাপরে, পর একটা পর। চোখ মুখ লাল হয়ে যাচ্ছে দেখো হাঁচি দিতে দিতে। এটা আর একবার দিচ্ছি লাস্ট, ঠিক আছে? তাও আমি অনেকগুলো কিন্তু হাঁচি ফেললাম। লাস্ট পড়ে যা একটা ভালো মতো, কাশি চলে আসছে, হাঁচি দেবো কি? আর পাচ্ছি না, আর পাচ্ছি না, নাক মুখ বন্ধ হয়ে আসছে। ওরা আমার বাবা এসে দেখে চলে গেল। বাপরে বাপ, দেখো মনে হচ্ছে যেন আমি সদ্য সদ্য জ্বর থেকে উঠছি, আমার গলার আওয়াজ শুনে তাই মনে হবে, এত হাঁচি ফেলছি। দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, হাসিস না, এদিকে আসিস না, দি তাহলে। তো চলো আজকের মতো চ্যালেঞ্জিং ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর একদম খুব ক্লোজ ক্যামেরা করে তোমাদের রিকোয়েস্ট রাখলাম, তোমরা যেটা আমাকে বলেছিলে হাঁচি চ্যালেঞ্জ, তো সেটাই করলাম। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, চ্যালেঞ্জিং ভিডিওটা। যদি আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার ভিডিওর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও যেটা আমি করব তোমাদের জন্য, সেটা নোটিফিকেশন যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে, অল টাইম আনন্দে থাকবে, টাটা। আমার কিন্তু নাক অলরেডি বসে গেছে, লোকে ভাববে আমার খুব মানে জমিয়ে সর্দি লেগেছে। চলো, আর এই যে হাঁচিটা দিলাম না, এই যে সর্দিটা এখন হলো, এখন মনে হচ্ছে ঝাল ঝাল কিছু খাই।